ঠিক আছে, এটার মধ্যে আমরা ডিল করে এটার মধ্যে আমরা থ্রেড করব, ইনসাইডে থ্রেড করব। এর জন্য মূলত আমরা এটা লাগানো হচ্ছে। এতে তোমরা ডিলও শিখতে পারলা, কিভাবে ইনসাইডে থ্রেড করে সেটাও শিখতে পারলা। একসাথে পর্যায়ক্রমে দুইটা কাজ করা হবে, এই জন্য মূলত এই কাজটা করা। নাহলে আমরা ডিল করলে অনলি ডিল, এটা ডিল করার পর এটা ওয়েস্টেজ, এটা কোনো কাজ কিন্তু এটা একটা কার্যপদ্ধতি আমরা করে দেওয়ার জন্যই মূলত আজকে অপারেশনটা করতেছি। একটা টুলস বা একটা জবে আমরা পরিণত করবো আর কি, জবে যে এটা একটা কার্যবস্তু, আমরা এটাকে কাজ করতে পারবো এটা দিয়ে।